আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি ভরতখালী হাট থেকে। এই ভরতখালী হাট গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলায় এই ভরতখালী হাট অবস্থিত। এই ভরতখালী হাট সপ্তাহে 2 দিন, শনিবার আর মঙ্গলবার। এই 2 দিন এই হাটটি বসে থাকে। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে হলস্টিন ফ্রিজিয়ানের যে গাভীগুলো রয়েছে, সেই গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা গাভী দ্বারা খামার করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক উপকারী হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুর ইসলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। চাচা কেমন আছেন? আছি, আল্লাহ পাক ভালো। কোথায় থেকে আসছেন এই হাটে? আমাদের বাড়ি পড়ার বাড়ি থানা বালা ভবনে গ্রাম। আচ্ছা, কয়টি গাভী নিয়ে যাচ্ছেন আজকের হাটে? একটাই নিয়ে একটা নিয়ে যাচ্ছেন। এই গাভীটি কি গাভ রয়েছে? গাব আর 8 মাস আছে। 8 মাস আছে। কত লিটার দুধ দিয়েছিল এর আগের বাচ্চা দেওয়ার সময়? 24-25 লিটার। 24-25 লিটার। কয় দাঁত বয়স এই গাভীটি? এটা নতুন জুয়ান। নতুন জোয়ান। এই গাভীটি কত টাকা দাম চাচ্ছেন? এখন যাচ্ছি তো 230, 2,30,000। 2,30,000। আপনি কত টাকা হলে এই গরুটি বিক্রি করবেন? 200 নিচে এঙ্কেই, মানে 2 ভাঙ্গে হলো, কিছু ভাঙ্গে হলো আপনি বিক্রি করবেন। হ্যাঁ, হ্যাঁ। আজকে হাটে কি দরদাম হয়েছে? বলতেছে কি রকম দরদাম হয়েছে? 1,60,65 এঙ্কেই করছে। 1,60,65। আজকের হাটের বাজারের কি অবস্থা? বাজারের অবস্থা ভালো নয় আজকে। ভালো নয় না? ক্রেতার সংখ্যা কি কম আজকে? কম আজকে। কম। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আল্লাহ। এখন এই গাভীটি ভালো করে দেখে নিন। এটি কিন্তু 8 মাস গাভ রয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। 24-25 লিটার পর্যন্ত এই গাভীটি দুধ দিয়েছিল গত বাচ্চা দেওয়ার সময়। তো এখন বর্তমানে 8 মাস গাভ রানিং চলতেছে। এখন দুধ নাই এই গাভীটির। তো এটি একটি হলস্টিন ফ্রিজিয়ানের গাভী। বন্ধুরা দেখুন, এই পাশে একটি চমৎকার গাভী। এটিও সুন্দর একটি গাভী। এর বডি স্ট্রাকচারটা খুবই ভালো। এই দুধ উৎপাদনশীল এই গাভী। তো দেখেই মনে হচ্ছে যে ওলানের সাইজ সবকিছু মিলে একটা ভালো গাভী। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালাম। চাচা কেমন আছেন? আছি ভাই, ভালো আছি। আপনি এখানে যে গাভীটি দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত বয়স? এটা কেবল নতুন জোয়ান। নতুন জোয়ান। এ কি এখনো দুধ দিচ্ছে? হ্যাঁ, দুধ দিচ্ছে। কত লিটার দুধ দিচ্ছে? 2 বেলা 12 লিটার দিচ্ছে। 2 বেলা মিলে 12 লিটার। এখন গাভ রয়েছে কি 1.5 মাস। 1.5 মাস। চেক হবে এখন? না, চেক আসবে না। চেক আসবে না? তো এই গাভীটির দাম কত যাচ্ছে? গাভীর দাম চাচ্ছি 160। 160। কত হলে বিক্রি করবেন? বিক্রি এখন 2-4-5-10 হাজার কম বেশি, সেটা কম বেশি হলে আপনি বিক্রি করবেন। আজকে হাটে কি দরদাম হয়েছে? হচ্ছে। কি রকম দরদাম হয়েছে তো দর্শকদের যদি একটু জানাতেন। 20 কয়, 30 কয়, 20 বলে, 30 বলে, 25 বলে। হাট না, এটা বলবে। আচ্ছা আচ্ছা। তো আজকের হাটের পরিস্থিতিটা ভালো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। ইনশাআল্লাহ। গাভীটি দেখতেই পাচ্ছেন, চমৎকার গাভী। গাভীটির ওলানের সাইজটা দেখুন। 4টি বাট কিন্তু খুবই ভালো। 4টি বাট 4 জায়গায়। যেগুলো দুধ দেয়, বেশি দুধ দেয়, সেগুলোর ওলানের যে গঠন সেটা দেখলেই কিন্তু বোঝা যায় যে এর দুধ কিরকম হতে পারে। তো আপনারা দেখুন, গাভীটি 4টি বাট লম্বা এবং বাট 4টি কিন্তু 4 যায়। গরুটি ছোট কিন্তু দুধের প্রোডাকশন ভালো। এখন 1.5 মাস গাভ রয়েছে এমন তথ্য দিয়েছে। 1.5 মাস কিন্তু আসলে চেক হয় না। যখন গাভ গরু আপনারা ক্রয় করবেন তখন অবশ্যই চেক করে নেবেন। চেক ছাড়া গরু কিনবেন না। প্রিয় বন্ধুরা দেখুন, এই পাশে একটি কালো রঙের একটি গাভী। তো এই গাভীটির ক্রেতা এসেছিল, অর্থাৎ দেখলো গাভীটি, দেখে আবার চলে গেল। তো এই গাভীটি একটু তথ্য আপনাদেরকে দেবো। এখানে যে গরুর মালিক রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো, দেখি এই গাভীটির ডিটেলস কি আমরা জানতে পারি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছি। কোথায় থেকে এসেছেন এই হাটে? গাংনাগর থেকে আসছি ভাই। আপনি এখানে যে গাভীটি দেখতে পাচ্ছি, কয় দাঁত বয়স? 2 দাঁত বয়স। 2 দাঁত বয়স। এটা কি গাভ আছে? হ্যাঁ, কয় 8 মাস গাব আছে। 8 মাস গাভ আছে। এর আগে মা হয়েছে কি? না না, এবারে প্রথম মা হবে। গাভীটি কোন জাতের গাভী এটা? এ ক্রস মানে এ না, ক্রস না? এটার দাম কত চাচ্ছেন? 1,25,000 দাম। 1,25,000। কত হলে বিক্রি করবেন? 1,15,000 হলে বিক্রি করব। 1,15,000। আজকে হাটে কি দরদাম হয়েছে? হ্যাঁ হচ্ছে। কি রকম দরদাম হয়েছে? 10-12 এরকম দাম হয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, এটি
কত টাকা হলে বিক্রি করবেন তথ্য কিন্তু আমাদেরকে দিয়েছেন। এটি ক্রস জাতের গাভী, এইবারই প্রথম মা হবে, 8 মাস প্রেগনেন্ট। যারা এইরকম প্রেগনেন্ট গাভী কিনতে চান তারা হাটে গিয়ে এরকম গাভী আপনারা ক্রয় করবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে কিছু ধারণা দেওয়া, এখান থেকে কিছু ধারণা নিয়ে আপনারা গাভী ক্রয় করবেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। দর্শক দেখুন, এই পাশে একটি সাদা কালো রঙের গাভী, এটিও কিন্তু প্রেগনেন্ট গাভী। তো আকারে ছোট কিন্তু মানে কিন্তু অনেক ভালো, হলস্টিন ফ্রিজিয়ান গাভী। এখানে যে গাভীর মালিক রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো যে এই গাভীটি কয় মাস গাভ রয়েছে এবং এটি কত টাকা হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো। আপনি এখানে যে গাভীটি দেখতে পাচ্ছি এটা কোন জাতের গাভী? ফ্রিজে ফ্রিজিয়ান। এটা গাভ আছে? গাবাস কয় মাস গাভ? 4 মাস। 4 মাস গাভ। এখন কি দুধ দিচ্ছে এই গাভীটি? এখনো দুধ কয় লিটার দুধ দিচ্ছে? এমন আছে 4টে 5টা। 4টা 5টা। গাভীটি কয় দাঁত? কেবল 6 দাঁত আসলে কেবল কানি ফেলাইছে। আচ্ছা, গাভীটির দাম কত যাচ্ছে? 130। 130। কত হলে বিক্রি করবেন গাভীটি? 20। 20 হলে বিক্রি করবেন। আজকে হাটে কি দরদাম হয়েছে? কি রকম দরদাম হয়েছে? 105 10। 105 10। তো আজকের হাটের পরিস্থিতিটা যদি বলতেন, কি অবস্থা আজকের হাটের বাজারের কি অবস্থা? বাজার আছে কম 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 না? ক্রেতা কি কম না বেশি? কম। ক্রেতা কম। আজকের আবহাওয়াটা একটু খারাপ, সে কারণে হয়তো বা ক্রেতা একটু কম। তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা। বন্ধুরা, আজকের আবহাওয়াটা একটু খারাপ, বৃষ্টি হবে হবে এমন ভাব। তো সেই জন্যই হয়তোবা দূর দূরান্ত থেকে ক্রেতারা আসতে পারেনি। এই গাব যে জায়গায় অসংখ্য ক্রেতা আসতো, আজকে দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা, ক্রেতা শূন্য হাট। তো এই গাভিটি উনি কত টাকা হলে বিক্রি করবেন এমন তথ্য কিন্তু আমাদেরকে দিয়েছেন। প্রিয় বন্ধুরা দেখুন, এবারও কিন্তু আরেকটি গাভি, এটাও ক্রস গাভি। তো এই গাভিটির তথ্য আপনাদেরকে দেব। এখানে যে মালিক রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন? ভালো আছি। আপনার মন খারাপ দেখতে পাচ্ছি, মন খারাপ কেন? না না না, মন খারাপ না। মন খারাপ না? না, কোথা থেকে এসেছেন এই হাটে? আগালপুরিস। আকালপুর থেকে। তো আপনার এই গাভিটি কোন জাতের গাভি? এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। তো এটা গাভ রয়েছে কি? হ্যাঁ গাব। কয় মাস গাভ? 6 মাস। 6 মাস। কয় লিটার দুধ দেয় এই গাভিটি? এবার প্রথম। আচ্ছা, দাঁতে কয়টা এটা? 4 দাঁত। 4 দাঁত। গরুটির দাম কত যাচ্ছে? চাচ্ছি 150। 150। আজকের হাটে কি রকম দরদাম হয়েছে? 25 পর্যন্ত করেছে। 25 পর্যন্ত। কত হলে বিক্রি করবেন? 40 হলে বিক্রি। 40 হলে বিক্রি করবেন। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আজকের যে গাভিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে, আসলে এই দেখানোর উদ্দেশ্য হলো অনেক বন্ধুরাই কমেন্ট করে জানিয়েছেন এবং অনেকে ফোন দিয়েছেন যে আমাদেরকে একটু ক্রস যে গাভিগুলো রয়েছে সেই গাভিগুলোর তথ্য আমাদেরকে দিবেন। সেই জন্যই কিন্তু আজকের এই গাভির প্রতিবেদন করা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? ভালো আছি, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনি এখানে যে গাভিটি দেখতে পাচ্ছি, বেশ কয়েকজন আপনার এই গাভিটি দেখতেছে। হ্যাঁ, আপনার এই গাভিটি গাভ রয়েছে? গাব আছে 7 মাস। 7 মাস। এর দুধ কি রকম দিয়েছে? দুধ হয় 10 কেজি, 11 কেজি, 12 কেজি। 10 11 12 এরকম হয়। হ্যাঁ। কয় দাঁত বয়স গাভিটির? 6 দাঁত। 6 দাঁত। গাভিটির দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছি 1,20,000। 1,20,000 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? 10,000 হলে বিক্রি করব। 10,000 হলে বিক্রি করবেন। হ্যাঁ। আজকের হাটে কি রকম দরদাম হয়েছে? দাম হয়েছে 5,000 3,000। 5,000 3,000। হ্যাঁ। আপনার এই গরুটি জাতে কি? যাতে হলে ক্রস। ক্রস না? তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা। আসসালাম। বন্ধুরা, এই গাভিটি ক্রস, উনি কত টাকা হলে বিক্রি করবেন সেই তথ্য কিন্তু আমাদেরকে দিয়েছেন। এটি ক্রস জাতের গাভি। এই ক্রস গাভিগুলো আসলে খায় কম কিন্তু উৎপাদন মোটামুটি ভালো। আপনাদের আমি বলবো যে এই প্রেগনেন্ট গাভিগুলো যদি আপনারা কিনতে চান তাহলে এইরকম 7 মাস 8 মাস যে গাভিগুলো গাভ রয়েছে সেই গাভিগুলোই আপনারা কেনার চেষ্টা করবেন এবং বিশেষ করে এই গাভিগুলোর ওলান এবং 4টি বাট এগুলো ভালো করে দেখে নেবেন, কারণ অনেক গাভীরই কিন্তু এই প্রেগনেন্ট গাভীগুলোর বাট নষ্ট থাকে। তো আপনারা সুন্দরভাবে দেখে কিনবেন যেন এই গাভীর বাট নষ্ট না থাকে। যদি একটি বাট এই গাভীর নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি খুব একটা ক্ষতির মধ্যে পড়ে যাবেন। 4টি বাটের গোড়ায় হাত দিয়ে 4টি বাটের যে রক, 4টি বাটের রক ঠিক আছে কিনা এগুলো সুন্দরভাবে আপনারা চেক করে তারপরে এই গাভীগুলো আপনারা ক্রয় করবেন।
প্রিয় দর্শক, আজকের এই ভরতখের যে গাব গাবিগুলো রয়েছিল সেই গাব গাবিগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।